আজ সকাল থেকেই আকাশটা বেশ ক্লিয়ার, যদিও মেঘ রয়েছে কিন্তু কটকটে রোদ উঠেছে, ভ্যাপসা গরম। তারপর রান্নাঘরে এসে চা বানিয়ে চা খেতে খেতে তোমাদেরও জানালাম গুড মর্নিং। তারপর ছাদে এসে গাছগুলোকে ভালো করে জল খাইয়ে ছাদ থেকে নিচে নেমে এসে ম্যাগি বানিয়ে নিলাম। ব্রেকফাস্টে আজ ম্যাগি তৈরি করেছিলাম, দুজনে খেয়ে চলে এলাম রান্নাঘরে লাঞ্চের জন্য সমস্ত রান্না করতে। রান্না কমপ্লিট করে রান্নাঘর ক্লিয়ার করে দেন বাইরের বেসিনটা একটু পরিষ্কার করছিলাম। তারপর স্নান পুজো করে এসে খাবার বেড়ে খেতে বসলাম। আজকে লাঞ্চে বানিয়েছিলাম ভাত, কাঁকরোল ভাজা, ডাঁটা আলু দিয়ে একটা তরকারি, মসুর ডাল আর ডিমের ঝোল। দুজনে চটপট করে খেয়ে নিয়েই ছাদে ছুটলাম, কারণ আকাশে না মেঘ করে এসছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। উফ, সকাল থেকে যা ভ্যাপসা গরম ছিল, এখন যেন একটু ঠান্ডার স্বস্তি পেলাম। বেশ ভালোও লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আর আমিও চেষ্টা করছিলাম ছাদ থেকে একটু হাত বাড়িয়ে বাইরে বৃষ্টিটাকে ফিল করার। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম, আবার নেক্সট ব্লগে আসছি, টাটা।